হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখছো মাই বিন্দাস লাইফ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং ঘরেই আছো। তো চলো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তাহলে ভিডিওটা আমি তাড়াতাড়ি শুরু করে দিই। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো আর এনজয় করতে থাকো ঘরে বসে। আজকে আমি আবার একটা চ্যালেঞ্জ ভিডিও করছি। আর এই ভিডিওটা এই চ্যালেঞ্জটা আমার একটা ভাইয়ের রিকোয়েস্ট ছিল। তো বারবার ওই ভাই তো রিকোয়েস্টটা করছিল যে দিদি করো করো করো। সেই জন্য আজকে ওই ভাইয়ের রিকোয়েস্ট রাখতে আজকের আমি চ্যালেঞ্জটা করছি। ওই ভাইটা বলেছিল যে দিদি জল খেতে খেতে এই গলার যে মুভমেন্টটা আছে সেইটা দেখাও। তো চলো রবি ভাইয়া, তোমার জন্য এটা আমি ভিডিওটা করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তুমি বারবার বলেছিলে তাই আমি ভিডিওটা করছি। রবি ভাইয়া বলেছিলে যে ক্লোজ ক্যামেরা দেখাতে, তাহলে ক্লোজ ক্যামেরা আমি দেখাচ্ছি, চলো। তো চলো, অনেক আমার জল খাওয়া হয়ে গেল, গার্গল হয়ে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট, তোমাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান। এভাবে আমার তোমরা পাশে থেকো সব সময়। আর যারা সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা। তো আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও। আর আমি তোমাদের জন্য চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও আনার।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলো। এমার্জেন্সি ছাড়া ঘরের বাইরে বেরিও না, এটা আমার একান্ত রিকোয়েস্ট। প্লিজ তোমরা ঘরে থাকো, সেফ থাকো, এমার্জেন্সি ছাড়া বেরিও না। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের মতো আসি, টাটা, বাই, সবাই ভালো থেকো।